হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এইরকম ট্রেন্ডিং পিকচার এডিট করবেন। এইরকম পিকচার এডিট করার জন্য যে ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, এইরকম কিছু ব্যাকগ্রাউন্ডের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার জন্য আপনাদের 6 সংখ্যার একটা পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটা ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন। তো প্রথমে আপনারা পিক্সার্ট অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে চান সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে এড করে দিবেন। ব্যাকগ্রাউন্ডটা এড করা হয়ে গেলে এখানে এড ফটো নামে একটা অপশন পাবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের যে নিজের ছবিটা এডিট করতে চান এই ছবিটা এখানে এড করে দিবেন। এড করা হয়ে গেলে এটাকে হালকা বড় করে নেবেন, বড় করে একদম নিচে নিয়ে আসবেন। তারপর এখানে রিমুভ বিজি নামে একটা অপশন পাবেন, জাস্ট রিমুভ বিজিতে ক্লিক করে আবার রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার ফলে আপনাদের এই ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে যাবে। তারপর এখানে বর্ডার নামে একটা অপশন পাবেন, জাস্ট বর্ডারের অপশনে ক্লিক করে এটাকে 10 করে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করে এটাকে সেভ করে নিতে পারেন। তো ছবিটাকে আরেকটু ইন্টারেস্টিং দেখানোর জন্য যে ব্ল্যাক শ্যাডোটা অ্যাড করা হয় এটা কিভাবে করবেন চলেন দেখা আসি। আপনাদের এই পিকচারটা সেভ করা হয়ে গেলে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা একটু নিচে স্ক্রল করে এখানে কালার ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তারপর আবার এড ফটোতে ক্লিক করবেন। এড ফটোতে ক্লিক করে আপনারা একটু আগে যে ছবিটা এডিট করছেন সেই ছবিটা এখানে এড করে দেবেন। এড করা হয়ে গেলে এটাকে একদম ব্যাকগ্রাউন্ডের সাথে এড করে নেবেন। তারপর এখানে শ্যাডো অপশনে ক্লিক করে আপনারা অপাসিটিটা একদম 100 করে দিবেন আর ব্লারটা আপনারা 100 করে দিবেন। তারপর পজিশনে ক্লিক করবেন। পজিশনে ক্লিক করার পরে এখানে এই দুইটার সাইজ আপনারা 100 করে দিতে পারেন। 100 করা হয়ে গেলে আপনাদের ছবিটা রেডি। তারপর এখান থেকে আপনারা সেভ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে কোন ধরনের টিউটোরিয়াল চান অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।